আমরা দেবঘরে গেছি টিকুট পাহাড়ে, চশমা খুলে নিয়ে চলে গেছে। সব জায়গা না, সব জায়গা না। টিকুট পাহাড়ে আমি চশমা নিয়ে চলে গেছি, জানিস? কিন্তু জমা করে রাখছে। লাস্টে ছোড়া দিলাম, তারপর চশমা দিল। ওগুলো মনে ট্রেনিং করা। কামড় দেয় জানো তো? বাজার কামড় ইঞ্জেকশন হয়, কুকুরে ইঞ্জেকশনই মানে বাজার কামড়, হ্যাঁ? ছোলাগুলো খাচ্ছে। আরে এইটা দিতে গেছে, সুনিতা কি দিতে গেছে? বিস্কুট। কে? হ্যাঁ ফেরো তো। আর চোখ মুখ এমন করলে বলে লড়বি, মানে তোমাকে বলছে লড়বি। আমরা তো আগে এরকম ছিল, আমারও তো ছিলাম। ওই করিস না এরকম। আসছে প্রিয়ম, চলে যাবে। তোকে ওই জন্য নামায় না, জানিস তো? জয় বজরংবলী। কামড় দেবে কিন্তু চলে আসবে, টার্গেট অ্যাটাক করে দেয় কিন্তু। করিস না বাবা, না না, ওদের স্পিড না হেভি স্পিডে আছে। তুমি ওয়াইল্ড অ্যানিমাল তো, ওরা ওয়াইল্ড। ওর যখন স্পিড লাডে মানে স্পিড নিয়ে আসবে না, তুমি তখন ভাবা জায়গা খেয়ে যাবে, বুঝতে পারবে না কোন দিকে পালাবে। না না, ভয় পাবে। তুমি যখন একটা বাড়ি দেবে তখন ভয় পাবে, কিন্তু বাড়ি দেওয়ার আগেই তো তোমাকে কামড়ে দিয়ে চলে যাবে। এই পালা প্রিয়ম, ধোক তুই ধোক, ফোন করিস না। আরেকটা ছেলের এখানে